সব মোটামুটি দুইটা মিলে আছে দেখি দেখি হ্যাঁ এই যে মাত্র টোটাল ডলার কথা বলছি হ্যাঁ একটা গিলা ফলাইছে ভালো মতো দেখো না নাইকেল গাছে ওটার লোক পাইনি আর ডাব ছোট ছোট ওই যে এটা একটা আছে পাকা নারকেল কি কেউ এদিকে রাখো পড়ে যাবে আচ্ছা ঠিক আছে তো ভিডিও কল দিও আচ্ছা আল্লাহ হাফেজ হ্যাঁ যাবো এখনই